আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করছি আয়াত টাইম স্টোরিতে। আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট সোনামণিদের জন্য হোমমেড রেমেডি। সারা বছরই আমাদের বাচ্চাদের সর্দি কাশির সমস্যা লেগেই থাকে, বিশেষ করে শীতের মৌসুমে এবং যখন আবহাওয়া চেঞ্জ হয় তখন বাচ্চাদের ঠান্ডা কাশি ও বুকে কফ জমাটা একটু বেশিই দেখা দেয়। আজ ঘরোয়াভাবেই এই রেমেডিটা আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, এটা যদি প্রত্যেক দিন বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে ইনশাআল্লাহ বাচ্চা ঠান্ডা থেকে মুক্তি পেয়ে যাবে। এমনকি বুকে কফ জমলেও এবং গলা ব্যথা হলেও নিমিষেই দূর হয়ে যাবে। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। তার আগে একটি রিকোয়েস্ট, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। হোমমেড রেমেডি তৈরি করার জন্য মূল উপকরণটাই আমি এখানে নিয়েছি কমলা লেবু। দেখুন, এখানে 2টি কমলা লেবু নিয়েছি। আপনারা পরিমাণ মতো কমলা লেবুটা নিয়ে নিতে পারবেন। অবশ্যই কমলা লেবুটা বাজার থেকে কিনে নিয়ে এসে ফরমালিন মুক্ত করে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, এখানে 2টা কমলা লেবু থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। কমলা লেবুর খোসাটা আমি ফেলে দিচ্ছি না, খোসাটাও ব্যবহার করব। কমলা লেবুর খোসায় রয়েছে ভিটামিন সি। নর্মালি কমলা লেবুর খোসাটা কিন্তু আমরা ফেলেই দেই। ইনশাআল্লাহ আজকের পর থেকে আর খোসাটা ফেলে দিব না। দেখুন, এবার কমলা লেবু থেকে রসটা বার করে নিচ্ছি। হাতের সাহায্যেই চেপে চেপে রসগুলা বার করব। আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন, কিন্তু ব্লেন্ডার করলে কমলা লেবুর আসল স্বাদটা পাওয়া যায় না। দেখুন, এই পরিমাণ রস বের হয়েছে, এটি আলাদা করে রেখে দিলাম। দেখুন, এবার খোসাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার একটি হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে দিচ্ছি। হলুদে রয়েছে প্রচুর পরিমাণে উপকার, যা বাচ্চাদের কাশি এবং ঠান্ডাজনিত রোগ থেকে মুক্ত করে। এবার সাথে অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা কমলা লেবুর খোসাগুলো। অনেক সময় বাচ্চাদের অ্যালার্জির কারণেও কিন্তু ঠান্ডা লেগে যায়। এবার সবগুলো একসাথে করে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। পানিটা একটু ফুটে আসলেই চুলা জালটা অফ করে দিব। একটি কথা জানিয়ে দিই, কুসুম গরম থাকা অবস্থায় বাচ্চাকে খাওয়াতে হবে, না হলে কিন্তু কোনো উপকারে আসবে না। বাচ্চা যতটুকু গরম সহ্য করতে পারবে ঠিক ততটুকু ভাবেই খাওয়াতে হবে। দেখুন, এই পরিমাণ পানি রয়েছে। চুলার জালটা অফ করে দিয়ে নামিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ গরম পানিটাই কমলা লেবুর রস বের করে রেখেছিলাম তার সাথে অ্যাড করে দিচ্ছি। এবার সাথে অ্যাড করে দিচ্ছি চা চামচের 1 চামচ মধু। অবশ্যই একটু দেখে নেবেন মধুটা যেন পিওর হয়ে থাকে। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প সময়েই তৈরি হয়ে গিয়েছে হোমমেড রেমেডি। আমার মেয়েকে 1 বছর বয়স থেকেই ঠান্ডা লাগলেই এভাবেই হোমমেড রেমেডি তৈরি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, খুবই উপকার পেয়েছি। 1 বছর বয়স থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরই এটি তৈরি করে দিতে পারবেন। অবশ্যই কুসুম গরম থাকা অবস্থায় বাচ্চাকে খাওয়াতে হবে। এমনিতেও চামচ দিয়ে খাওয়াতে পারেন, আবার ফিডারে করেও খাওয়াতে পারবেন। যেসব বাচ্চারা ঠান্ডাজনিত রোগে ভুগছেন আমি তাদের রিকোয়েস্ট করব, অবশ্যই একটিবার হলেও বাচ্চাকে এভাবে জুস তৈরি করে দেন। ইনশাআল্লাহ বাচ্চা খেতেও খুবই পছন্দ করবে এবং আরামও পাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও একটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়েই শেষ করলাম। আল্লাহ হাফেজ।